কামড়াচ্ছে রুমাকে, কামড়ে ধরেছে রুমাকে। খুব পদ আছে, পুরো ঘর ভিজিয়ে দিল আবার। আয় এদিকে যা যা। পুরো ঘরময় করে এসছে জল, চেপাই চেপাই। আর এইটা কেন উঠে এসছে? ও গেছে বলে। ধরা পড়েছে, ধরে থাকি পেট মেট লেজা ফেজা সব মুছে দেয়, মুছাচ্ছে ঘুরে আছে। বড় টাওয়ালটা তো জড়িয়ে ধরলে সব মুছে যাবে। ওকে কামড়ে ধরেছে হাতটা, দাঁত গুলো বের করে। যা যা ডাকছি, যা তোর হয়ে গেছে তো, যা যা। টাওয়ালটা নিয়ে আসবো কি? Hey! যুদ্ধ, ওকে স্নান করান, ওকে কোনো কাজ শান্তিতে করানো যাবে। দুষ্টু আছে, খুব দুষ্টু। পুরো ভিজাচ্ছে আর গড়িয়ে যাচ্ছে। স্নান করিয়ে এইটা জড়িয়ে পাঠিয়ে দে ওই ঘরে, ব্যাস। আর ঘরগুলো দেখ পুরা জল জল করে নিচে, বন্যা এসে গেছে ঘরে। আমি করিস কেন? ডান্ডা আনবো? ধরে না নিয়ে যাও ওখানে সামনে, বেঁধে গা এমনি করে গলা ধরে। বাজি কোথাকার। ওইটা নেবে বলে চশমাও আছে ওখানে। ওই ওইদিকে রেখেছে কোথায়? ওইটাই নেবে ও, মহাপদ রে। ওইটা নেবার জন্য কিরকম ব্যস্ত হচ্ছে দেখ। চলো চলো।